আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। এই যে গাড়িটার সাউন্ড শুনছেন, এটা হচ্ছে 2022 এর মডেলের একটা পালসার ডবল ডিস্কের একটা বাইক। তো দেখতেই পাচ্ছেন কত বাজে একটা সাউন্ড। তো এই সাউন্ডের জন্য অনেক মিস্ত্রিকে দেখানো হচ্ছে, ইঞ্জিনিয়ারকে দেখানো হচ্ছে। তো ওরা বলছে এটা নাকি ইঞ্জিন ডাউন দেওয়া লাগবে, না দিলে এই সাউন্ডটার সমাধান হবে না। তো কাস্টমার আমাদের কাছে নিয়ে এসছে, তো আমরা এটা খুলে দেখতেছি এটাতে কী প্রবলেম। প্রিয় দর্শক, আমাদের ধারণা হচ্ছে এটার ভিতরে ব্যালেন্সারটের সমস্যা এবং টাইপিং সিনের সমস্যা হতে পারে বা কেমো সমস্যা হতে পারে। তো তার জন্য আমরা এটার হেডটা খুলব এবং ক্লাচটা খুলব, খুলে দেখব এটার অবস্থা কীরকম। তাছাড়া গাড়িটা 80 এবং 90-এর উপরে, এর চেয়ে বেশি ওঠে না। এই ধরনের গাড়ি 115 বা 115 প্লাস স্পিড থাকে। তো এই গাড়িটা দেখা যাচ্ছে যে 80 এবং 90-এর উপরে ওঠে না। আমাদের সাথেই থাকুন এবং এই গাড়িটা আজকে প্রবলেম সলভ করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেটের টাইপিংটা একুরেট করা হচ্ছে। তখন হেডটা খোলা হবে এবং হেডটা খুলে কেম এবং সেন এবং ব্যালেন্সারটা একুরেটভাবে লাগানো হবে এবং ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হবে। এর ক্লাচ প্লেটের কারণে এই গাড়িটা সর্বোচ্চ স্পিডে ওঠে না। তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমরা প্রথমেই এটার হেডটা খুলে নেব এবং এটার চেনটা চেঞ্জ করব। তো আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শেষে এটা গাড়িটার কি প্রবলেমটা সলভ হয় কি না, A to Z সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন হেডটা কভারটা খোলা হচ্ছে এবং এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাম। তো এই ক্যামটা চলে গেছে, যে দেখতে পাচ্ছেন ক্যামের বেরিংটা একবারে চলে গেছে। তখন ক্লাচ পারটা খোলা হবে। প্রিয় দর্শক, আমরা ক্লাচ পারটা খোলার পরে দেখতে পাচ্ছি যে এটার ভিতরে ক্লাচ প্লেটগুলো সম্পূর্ণভাবে চলে গেছে এবং ব্যালেন্সারটাও চলে গেছে। তো তার জন্য আমরা নতুন একটা ব্যালেন্সার ইনস্টল করব এবং নতুন ক্লাচ প্লেট ইনস্টল করব। তো দেখতেই পাচ্ছেন প্রথমে একটা ক্লাচ প্লেট, তারপরে একটা প্রেশার প্লেট, তারপরে আরেকটা ক্লাচ প্লেট, তারপর আরেকটা প্রেশার প্লেট। প্রায় যেহেতু গোলা মোটর সাইকেল সিএনজি গাড়ি আছে, সেমভাবেই ক্লাচ প্লেটগুলো এইভাবে সেটিং করতে হয়। তো দেখতে পাচ্ছেন আরেকটা ক্লাচ প্লেট, আরেকটা প্রেশার প্লেট, তো আরেকটা ক্লাচ প্লেট। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে ক্লাচ প্লেটটা চেঞ্জ করা। তো এইভাবেই ক্লাচ প্লেটগুলো আপনারা বাঁধতে পারবেন নিজে। প্রিয় দর্শক, ক্লাচ প্লেট সেটিং করার পরে এখন আমরা গাড়িতে ইনস্টল দিব। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে বাড়িটা লাগানো হচ্ছে এবং নাটটা লাগানো হয়ে গেছে। তো ব্যালেন্সারটা আমরা নতুন একটা ব্যালেন্সার ইনস্টল করছি। তো আপনাদেরকে সাউন্ডটা শোনাবো সম্পূর্ণ লাগিয়ে। তো কিছু ভিডিওটা এখানে আমাদের কাট করা হচ্ছে, তার জন্য দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন ক্লাচ পার্টটা লাগানো হয়ে গেছে। তো এখন গাড়ির সাউন্ডটা শোনেন, কত সুন্দর একটা সাউন্ড আসছে।